আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এইচের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি বাইকের ভিডিও নিয়ে। আজকে হলো টিভিএস অ্যাপাচি আর 4V। তো এই বাইকটির সমস্যা ছিল, মানে এটার ইঞ্জিন তো ছিল না, এটা ছিল পাওয়ার টিলার। হ্যাঁ, তো বড় ভাই আমার এখানে আসছে অনেক দূর থেকে, এনার কাছ থেকে শুনি কী কী সমস্যাগুলো ছিল, আর আমরা শুরু থেকে ভিডিওটা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আমার বাইকের সমস্যা ছিল যে বাইকের টপ স্পিড পাইতাম না। বাইকটা নেওয়ার পর থেকে বাইকের কোনো টপ স্পিড পাইতাম না। ইভেন বাইকটা তেলও খেতে প্রচুর। আর বাইক থেকে এমন একটা শব্দ আসতেছে মনে হয় বাইকের ভিতরে ভাঙে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, গিয়ার শিফটিং হ্যাঁ, অনেক কড়া গিয়ার শিফটিং, গিয়ার অনেক কড়া। শিফটিং অনেক হার্ড ছিল। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই হলো বিষয়। জি ভাই। আচ্ছা ভাইজান, ঠিক আছে। অনুসরণ। তো ভিউয়ার্স, আমি বলে দিই এই ব্যাগটা আপনার সাদা ধোয়া আসতেছিল। দ্বিতীয় নাম্বার বিষয় হলো যেটা গিয়ারের ওপর লাথি দিলেও গিয়ার পড়ে না, নাকি টপ স্পিড নাই, মানে এক কথায় পুরো একটা বাজে অবস্থা। তো বিদ্যুৎ ছিল না, আমরা ভিডিওটা শ্যুট করছি। তো চলুন আপনারা শুরু থেকেই ভিডিওটা দেখতে থাকুন, শেষে অবশ্যই আমরা আবার আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, আসলে বিদ্যুৎ নেই। তো যাই হোক, আমরা সর্বপ্রথম ক্লাস কভারটা খুলবো। গাড়ি তো টপ স্পিড 60-65-র উপর উঠতেছে না। জানি না এখন কি অবস্থা। হায় হায়, কি অবস্থা! এর নিচে বল থাকে না, এর নিচে একটা বল থাকে, সে বলটা আমরা পেলাম না। আসলে বিষয়টা কি বুঝলাম না। এখানেও আবার ঘষা খাইছে ইঞ্জিনের সঙ্গে, দেখেন আপনারা কাছ থেকে। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে অংশগুলো, এটা কিসের সঙ্গে যেন ঘষা খাইছে, বিষয়টা বুঝলাম না। তো যাই হোক, এখন আমরা এই বিষয়টা ভালোভাবে দেখব। আর এই যে এটার ভিতরে একটা বল থাকে, ছোট্ট আকারে একটা বল থাকে, সে বলটাও আমরা পেলাম না। তো এর আগে ক্লাস প্লেট পরিবর্তন করছিল, বাইরেই ছিল। তো এটা আসলে কি বলবো, যত পরিমাণের গসতেছে আল্লাহ ভালো জানে যে ওদিকের বেয়ারিংটা ঠিকঠাক আছে কিনা। তো আমরা অ্যাসেম্বলিটা খুলে আগে দেখি বিষয়টা। তো ভিউয়ার্স, আমরা ক্লাস অ্যাসেম্বলিটা খুললাম। তো ক্লাস অ্যাসেম্বলির অবস্থা দেখেন, এই যে দেখছেন কি অবস্থা। এখানে এই যে প্রেশার প্লেট বসাইছিল, এই কারণে ওখানে ঘর্ষণ হয়েছিল। এই যে দেখেন, প্রেশার প্লেট এদিক থেকে উঠে চলে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন, মানে কি বলবো, একদম বাজে একটা কাজ করছে। ক্লাস প্লেট দেখেন একদম শেষ। মানে মোট কথা, এটা পুরো অ্যাসেম্বলিটাই চেঞ্জ করতে হবে। দামও আছে, অরিজিনাল পার্টসের দামও আছে। এই দুই দিকেই সেম একই কাহিনী করছে। সেট এটার কারণে আমাদের মেন বেয়ারিংটা গেল নাকি সেটা এখন দেখব। আর ভিউয়ার্স, এগুলোর কারণেই আমাদের গিয়ার শিফটিংটা হার্ড ছিল। দেখেন লোকাল ক্লাস প্লেট অরিজিনাল একটা মানে মিলিয়ে ঝিলাই দিছে, মানে কি বলবো, সস্তার কাজ। এই সস্তার বারো অবস্থা। এই জন্য মানে লাথি দিলেও গিয়ার পরে না, মাঝে মধ্যে অটোমেটিক নিউট্রাল হয়ে যায়। তো ভিউয়ার্স, কি বলবো, এই যে এগুলো দেখেন, এগুলো নাট বোল্ট একেবারে মানে কি বলবো, এটা খুলছিল বাট কাজের কাজ কিচ্ছু হয় নাই। ধরো, নিচে দেবে না। হুম, আল্লাহ কি
মানে বাইরে হইতে ভিতরে পেঁয়াজ মানে সমস্যা হয়ে গেছে, নিলে কাজ করতে হবে। এই যে দেখেন নাটের কি অবস্থা ভাই, ধরেন এটা পকেটে রাখেন আর ওই মেকানিকটি যা দিবেন যে ভাতে দিয়ে খাইও আছে। ওরে কপাল, এই ক্যামশ্যাফটের অবস্থা দেখেন, ক্যামশ্যাফট পুরো ঘাট হয়ে গেছে, পুরো ঘাট আছে। এই যে দেখেন পুরো ঘাট হয়ে গেছে। বেয়ারিংয়েরও সাউন্ড আসতেছে, এটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। আগে আমরা হেডটা খুলে নেই, রকারামের কী অবস্থা সেটাও এখন দেখতে হবে। তো ভিউয়ার্স এখন আমরা রকারামগুলো খুলবো, দেখি এটার কী অবস্থা। কাপড় নাও, কী ব্যাপার? তো ভিউয়ার্স দেখেন যে এই নাটটা আমাদের কিন্তু টাইটেই নেয় না, মানে এটা তো আমরা লুজ দিই নাই। দেখেন এটা এখানেই ফ্রি ঘুরতেছে, দেখেন নাট এমনি বেড়ে আসছে, এমনি এখানে প্যাসের সমস্যা করে ফেলাইছে। ধরো স্ক্রু বেটার দাও তো, পিনগুলো বাইর করে নাও, পিনগুলো বাইর করে নাও, দাও ডাং দাও। জাম খুব না, এই যে এখানে প্যাচ ভেজাল করছে, যে উল্টো পাল্টা লাগাইছে। আমি এর আগে দেখাইছিলাম যে ঘুরে ঘুরে লাগাইতে হবে, না হলে এই প্যাচের সমস্যা হয়ে যাবে। দাঁড়া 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 দাঁড়া, প্লাস ভাইস প্লাস নিয়ে এসো। বাস রকার পিনগুলোও খায়া গেছে একদম। এই যে ভিউয়ার্স দেখেন রকার পিনটাও আমাদের খেয়ে গেছে। এই যে এই পিন পাওয়া যাবে কি না সন্দেহ, না হলে বানাই নিতে হবে অন্য কোনো বাইকের সঙ্গে মিল করে। জাস্ট ও শিট। এই যে ভিউয়ার্স আরেকটা বিষয় দেখেন, এই যে এখানে বল নেই, এখানে এই যে দেখেন শুধু এক সাইডে বুশ করে দিয়ে দিছে। কত বড় মানের মেকানিক ভাই হইলে আমাদের এই কাজটা করে আল্লাহই ভালো জানে। দেখেন এদিকে বুশ করছে, এদিকে কোনো কিচ্ছু নাই, কি খেয়া চলবে? এটা 4 ভালভের বাইক। ওটা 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 বাইরে দেবো, জানবো। আর এই বুশ বানার কারণেই এই পিনটা কিন্তু আমাদের নষ্ট হয়ে গেছে। এই যে এখানে যে বুশ বানাইছে এই জন্য এই পিনটা কিন্তু আমাদের নষ্ট হয়ে গেছে। হলো ওরা, এই যে দেখেন এটা তো বুশ দেওয়া, এটাতে আবার 2 দিকে বুশ দেওয়া, এটাতে 2 দিকে বুশ দেওয়া, ওটাতে আবার দিছে একদিকে। কি বলবো আর কথা। এই যে এ পিনের অবস্থা দেখেন, আমি তো ওটা দেখাইলাম, এই যে এ পিনের অবস্থা দেখেন কি অবস্থা, একদম পুরো ঘাট হয়ে গেছে। তো যাই হোক আমাদের ক্যামেরা রকার পরিবর্তন করতে হবে, ভ্যালভগুলোও লাগবে। এই যে ভালপের মাথা দেখেন, ভালপের মাথা বাঁকা হয়ে গেছে, এই যে এগুলো ছাদ হয়ে গেছে, ছাদ। এই যে ভালভগুলো গসতেছে, আমাদের গাইডের কাজ করতে হবে। এই যে দেখেন একজস্ট ভালপের অবস্থা। তো যাই হোক আমাদের হেডের কাজ করতে হবে, তারপরে ভ্যালভগুলো পরিবর্তন করতে হবে, ক্যাম রকার। আচ্ছা তুমি ইয়ে করো, প্লাগটা খুলে নাও। এখন আমরা সিলিন্ডারের অবস্থা। তো ভিউয়ার্স এখন আমরা সিলিন্ডারটা খুলবো, যেহেতু ইঞ্জিন অয়েল শর্ট হয়ে যায়। কারণ আমরা ম্যাগনেট কভারটাও খুলবো, দেখবো যে আসলে এই যে রকারের বলগুলো যে পড়ে গেছিলো এগুলো আবার নিচে জমা হয়ে আছে কিনা। কারণ এগুলো যদি নিচে জমা হয়ে থাকে এক সময় দেখা গেলো মোবিলের সঙ্গে উপরে উঠবে আর এক একটা করে পার আছে এর ক্ষতি করবে, এটা আসলে করা যাবে না। এটা অবশ্যই চেক দিতে হবে। সিলিন্ডার ক্ষয় হয়ে গেছে, এই যে দেখেন সিলিন্ডারটা অনেকটা ক্ষয় হয়ে গেছে, কারণ না হলে তো আর ইঞ্জিন অয়েল শর্ট হবে না ভাই। এই যে দেখেন। তো ভিউয়ার্স আমাদের লেদের যে কাজগুলো এগুলো আমরা করে নিলাম। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখলেন যে এই বাইকটির আসলে কত কী সমস্যা, তার মধ্যে আমাদের রকার পিনগুলো মানে
অ্যাকুরেট করতে একটু কষ্ট বা বেগ পেতে হয়েছে, যাই হোক আলহামদুলিল্লাহ আমরা ওকে করে নিছি। তো বাইকটার আমাদের যা যা লাগতেছে বা আমরা লাগাচ্ছি, এই যে নতুন ক্যামশ্যাফট, রকার আর্ম, রকার পিন, হেডের কাজ, ভ্যালভ 4টা, ভ্যালভ হুইলসের 4টা, হাফ ক্লাস, ফুল ক্লাস, প্রেশার প্লেট, ক্লাস প্লেট, তারপরে আপনার এই যে পিস্টন সিলিন্ডারের কাজ, এগুলো আমরা সম্পূর্ণ আলহামদুলিল্লাহ ওকে করে নিছি। তো বিষয়টা হলো যেটা আমি আপনাদেরকে বলি, ক্লাসের ভিতরে ওই যে ছোট্ট যে একটা বল ছিল, এটা দেওয়া ছিল না, তো এটা এখন আমরা অবশ্যই দিয়ে দিব। আর মেকানিক ভাই আপনারা জানেন যে কোন বল দিতে হয়, এই বলটা দিয়ে দিয়ে বাইকটা ওকে করে দিবেন। তো যাই হোক আপনারা এগুলোতে দেখছিলেন যে প্রেশার প্লেট বসানো, তো এগুলো করলেই অনেক সময় দেখা গেল যে হাই হয়ে যায়, এই জন্য কিন্তু বলগুলো বাইক করে দেয়। তো এটা আসলে করা যাবে না। তো ভিউয়ার্স আসলে ভাই অনেক দূর থেকে আসছে আর অনেক মোটামুটি রাত হয়ে গেল। তো ভিডিওটা এই পর্যন্ত, বাইকটা আমরা ওকে করে নেই, তারপরে শেষে আবার আপনাদেরকে সাউন্ড আর গিয়ার শিফটিংটাও দেখাবো ঠিকঠাক আছে কিনা। তো ভিউয়ার্স অবশেষে বাইকটা আমাদের রেডি, বাইকটা স্টার্ট হয়ে গেল, বাইকটা সাউন্ড শুনুন। বাইকটা ফ্রি হয়ে গেলে আরও সুন্দর সাউন্ড হবে, গিয়ার শিফটিংটাও একদম সফট। আচ্ছা আমি আপনাদেরকে গিয়ার শিফটিংটাও দেখাচ্ছি, পিছনটা চাপ দিয়ে ধরো তো। নিউট্রাল, আশা করি বুঝতে পারছেন। নিউট্রাল মানে গিয়ার শিফটিংটাও আমাদের একদম স্মুথ হয়ে গেছে। সবশেষ বিষয়, বাইকটা তো আমাদের ওকে হয়ে গেল, সাউন্ডটা আবারও আমি শেষে আপনাদেরকে শোনাচ্ছি। আর বড় ভাইরা বাইকটা চালাইলো, দেখি আসলে কীরকম অনুভূতি ওনারা ফিল করলো সেটা শুনবো এখন। ভাই বলেন। হ্যাঁ ভাই, বাইকটা তো আমার অনেক খাটাখাটনির পর যেটা আর কি পাইলাম আর কি, বাইকটা অনেক সুন্দর হয়েছে। ইভেন নতুন গাড়ির মতন সাউন্ড কন্ডিশন, আবার নতুন গাড়ির মতন আবার টানো পার, হ্যাঁ টপ স্পিডও পাচ্ছে। আর গিয়ার শিফটিংটা হ্যাঁ অনেক সুন্দর, গিয়ার শিফটিং তো আবার মনে করি অনেক স্মুথ হয়েছে, অনেক স্মুথ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আপনি খুশি তো? ইনশাআল্লাহ ভাই অনেক খুশি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স ভাইরা খুশি, এখন আপনারা ইঞ্জিনের সাউন্ডটা আরেকবার শুনুন, তারপরে ভিডিওটা শেষ করে দিব। অরিজিনাল যে দীপ দীপ সাউন্ডটা, এই সাউন্ডে চলে যাচ্ছে। আর যেহেতু সব কিছু নতুন, ফ্রি হয়ে গেলে সাউন্ডটা আরও ভালো হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।